28 ডিসেম্বর বাণিজ্যিকভাবে চালু হচ্ছে দেশের প্রথম মেট্রো রেল। এর মধ্যে শুরু হয়ে গেছে উদ্বোধনী প্রস্তুতি। উত্তরা এলাকায় বদলে গেছে মেট্রো রেলের নিচের চেহারা। এলিভেটেড লাইনের নিচ দিয়ে তৈরি হয়েছে দৃষ্টিনন্দন নতুন সড়ক, নতুন টাইলসে সাজানো প্রশস্ত স্টেশন এলাকাও প্রস্তুত। টিকিট কাউন্টার আর প্ল্যাটফর্মেও চলছে নানা ধরনের কর্মকাণ্ড। এখন অপেক্ষা ট্রেন যাত্রার। সাইদুল ইসলামের বিশেষ রিপোর্ট, ছবি তুলেছেন রিয়াজ মাহমুদ। বাংলাদেশের ইতিহাসে প্রথম মেট্রো রেল, বিশ্বের অন্যতম জনবহুল আর ব্যস্ত শহরে মূল সড়কের উপর দিয়ে এই লাইন নির্মাণ ছিল একটি বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ মোকাবেলা করে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত 20 কিলোমিটার উড়াল পথে তৈরি হয়েছে দেশের প্রথম মেট্রো রেল এমআরটি লাইন 6। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত পুরো এলিভেটেড লাইন তৈরি হয়ে গেলেও আপাতত ট্রেন চলাচলের জন্য প্রস্তুত হয়েছে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত 11.73 কিলোমিটার। এই পথে স্টেশন আছে 9টি। সব ঠিক থাকলে 28 ডিসেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করবেন মেট্রো রেলের বাণিজ্যিক চলাচল। মানুষ তো উদ্বোধনের পরের দিন থেকেই চলাচল করতে পারবে। তবে এখানে আপনি জানেন যে মানুষ চলাচলের একদিনই একদম 2500 লোক একসাথে ধরেন, প্রথম দিকে 200 লোক নিয়ে চললো, তারপর 400 লোক নিয়ে, 500 লোক নিয়ে, এরকম করে অল্প সময়ের ভিতরই পরিপূর্ণ। এরই মধ্যে শেষ হয়েছে স্টেশনগুলোর উপরের সব ধরনের কাজ। ট্রেনগুলোর ট্রায়ালও, সব ধরনের পরীক্ষা নিরীক্ষাও শেষ। টিকিট কাটা, প্ল্যাটফর্মে প্রবেশ সহ নানা বিষয়ে মানুষকে সচেতন করতে চলছে বিভিন্ন কার্যক্রম। প্যাসেঞ্জার আমার গ্রাউন্ড থেকে কিভাবে আমার কনকোর্সে আসবে, এসে টিকিট কিভাবে কাটবে, টিকিট কাটার পরে উনি কিভাবে আমার আনপেড থেকে পেড এরিয়ায় আসবে, ক্লিয়ার, পেড এরিয়া থেকে উনি কিভাবে আমাদের প্ল্যাটফর্মে আসবে। মেট্রো স্টেশনে আসার পর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য প্রশস্ত সিঁড়ি, এসকেলেটর আর লিফটের ব্যবস্থা আছে। একই রকম ব্যবস্থা আছে কনকোর্স এরিয়া থেকে প্ল্যাটফর্মে উঠতেও। ম্যানুয়াল টিকিট কাটতে এক একটি স্টেশনে 2টি করে টিকিট অফিস আর কার্ড ব্যবহারের জন্য স্টেশনের 2 প্রান্তে 6টি টিকিট বিক্রয় মেশিন আছে। প্ল্যাটফর্মে প্রবেশের পর ট্রেনে ওঠার ক্ষেত্রে আছে স্বয়ংক্রিয় নিরাপত্তা ব্যবস্থা। ট্রেন আসার পর যে গেটগুলো খুলে যাবে আর ট্রেন চলে যাওয়ার সাথে সাথে বন্ধ হয়ে যাবে। জাপানে তৈরি 24 সেট ট্রেন দিয়ে সাজানো প্রথম মেট্রো রেল 2 দিকে ঘন্টায় প্রায় 60,000 যাত্রী পরিবহনে সক্ষম। তবে আপাতত 10 সেট ট্রেন চলবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। প্রতি কিলোমিটারে ভাড়া 5 টাকা আর সর্বনিম্ন ভাড়া 20 টাকা। সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ঢাকার জনসংখ্যা, বাড়ছে পরিবেশ দূষণ। যানজটে বছরে ক্ষতি প্রায় লক্ষ কোটি টাকার বেশি। এমন পরিস্থিতিতে মেট্রো রেলের মতো গণপরিবহন চালু একটি বড় উদ্যোগ। তবে এই গণপরিবহনটি যেন সত্যি সত্যি গণমানুষের পরিবহন হয়ে ওঠে, সেটি প্রত্যাশা। সাইদুল ইসলাম, জিটিভি নিউজ, ঢাকা।